হ্যালো ভিউয়ার্স, ফুড গ্রাবারের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আমি আছি রুমু খন্দকার এবং ক্যামেরায় আছে শিয়াব তমাল। আজকে আমরা এমন একটি রেস্টুরেন্টে এসেছি যার শুধু খাবার নয়, এর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মনকে ভরিয়ে দিবে। আজকে আমরা এসেছি ঢাকা জেলার নবাবগঞ্জ থানার বেরিবাদ এলাকায় সুইচ গেট সংলগ্ন জলকুঠি রেস্টুরেন্টে। তো ভিউয়ার্স, আর দেরি করব না, চলুন এর ভেতরে যাই এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং এর খাবার উপভোগ করি। So we're caught up in drama. তো ভিউয়ার্স, আজকে যারা প্রথম আমাদের ভিডিও দেখছেন তো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা নিয়মিত আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা যে রেস্টুরেন্টে বসে আছি, রেস্টুরেন্টটি সম্পূর্ণ পানির উপরে নির্মিত। আপনারা দেখতে পাচ্ছেন এর প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে পানি থই থই করছে। দর্শক বন্ধুরা, আমরা একদম কর্নারের একটি কুঠিতে এসে বসেছি। তো এখানে আমার হাতে মেনু কার্ডটি আছে। এখানে 3 ধরনের সেট মেনু আছে, অর্থাৎ লাঞ্চের জন্য আপনি 3 টাইপের পাবেন, 250 টাকা, 220 টাকা এবং 180 টাকার মধ্যে আপনারা সেট মেনুটা করতে পারবেন। এছাড়া আরও বিভিন্ন ধরনের খাবার আছে যা মেনুটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। তো আমরা এখান থেকে অর্ডার করব। এখন আমরা অর্ডার করব জলকুঠি স্পেশাল থাই স্যুপ। এটা দাম হচ্ছে 300 টাকা, এটি 1:3। আরও আছে জলকুঠি স্পেশাল রাইস, এটাও 1:3, এটার দামও 300 টাকা। আরেকটা দিবেন ভাইয়া, এখানে লাচ্ছি আছে যার দাম 60 টাকা। আপনার এখানে একটা লাচ্ছি দিয়েন, আর হচ্ছে রাইসের সাথে দিবেন হচ্ছে একটা চিকেন মশলা কারি দিবেন, এটার দাম 250 টাকা। এখানে 10 পিস থাকে, 10 পিসের একটা চিকেন মশলা কারি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের সকল খাবার চলে এসেছে। তো এখানে আছে জলকুঠি স্পেশাল থাই রাইস, আর এখানে আছে জলকুঠি স্পেশাল থাই স্যুপ, আছে চিকেন মশলা কারি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ভিনেগার, আপনার স্পাইসি ভিনেগার দিয়েছে, এখানে কাঁচামরিচ আছে কিছু ভিনেগারের মধ্যে। তো আমরা ফার্স্টে স্যুপটা ট্রাই করব। তো দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এই স্যুপটার মধ্যে মাশরুম দেখতে পাচ্ছি, চিকেনও আছে এখানে। তো আমরা একটু ট্রাই করে দেখি। তো দর্শক বৃন্দ, আর দেরি করব না, একটু ট্রাই করে দেখছি। হ্যাঁ, মোটামুটি খুব ভালো। আমরা এখানে মাশরুম আছে, মাশরুমের ফ্লেভার আছে, চিকেন আছে, এখানে ডিম ব্যবহার করা হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। চমৎকার এই থাই স্যুপটি, জলকুঠি স্পেশাল থাই স্যুপ, আসলেও স্পেশাল। এখানে আমরা আরও দেখতে পাচ্ছি কিছু ধনেপাতা কুচি করে দেওয়া হয়েছে, যার সাথে আলাদা একটা ফ্লেভার অ্যাড হয়েছে এখানে। আমরা এখন ট্রাই করতে যাচ্ছি জলকুঠি স্পেশাল থাই রাইস। তো এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত কালারফুল এবং নাইসলি ডেকোরেটেড। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু বরবটি এবং কিছু গাজর দেখতে পাচ্ছি, ডিম আছে, চিকেন আছে এখানে, আর বাকিটা ট্রাই করে দেখা যাচ্ছে। তো আর দেরি করবো না, লেটস ট্রাই ইট। জলকুঠি স্পেশাল থাই রাইস। অত্যন্ত মজাদার, চমৎকার। এখানে চিকেনও ইউজ করা হয়েছে, পর্যাপ্ত চিকেনও এখানে ব্যবহার করা হয়েছে। এখন আমরা ট্রাই করব জলকুঠির চিকেন মশলাটা ট্রাই করা যাক। চিকেন মশলা
অনেক সফট, স্পাইসিও, চমৎকার একটি খাবার। জলকুঠি স্পেশাল থাই রাইসের সাথে দারুণ লাগছে। তো ভিউয়ার্স, আমরা খাবারটা শেষ করে এখনই চলে আসছি আপনাদের কাছে। হ্যালো ভিউয়ার্স, খাবারের দ্বিতীয় পর্বে আমরা এখানে জলকুঠির লাচ্ছিটা ট্রাই করে দেখছি। তো চলুন। মোটামুটি ভালোই হয়েছে। লাচ্ছিটি দাম নিচ্ছে মাত্র 60 টাকা। 60 টাকায় অনেক সুন্দর লাচ্ছি পাচ্ছি আমরা। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে এবং যে কোনো ধরনের সাজেশন দিতে, কোনো রেস্টুরেন্ট রিভিউয়ের ব্যাপারেও যদি সাজেশন থাকে সেই সব সাজেশনের জন্য আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আমরা আমাদের সর্বোচ্চ ডেভেলপের চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।